মায়ন, তুমি কোথায় উড়েছো বাবা? এটা তোমার বাসা? মায়া পাখিটা এখানে থাকতেই পছন্দ করে। এটা তোমার বাসা মায়ো? তোমার বাসাটা সুন্দর। এই যে এখানে ঝুলানো থাকে ওর খেলনা, এটা সে কাটে। এটা আরেকটা খেলনা, এইটাও সে কাটে, কেটে কেটে একদম বৃদ্ধ করে দিছে। আর এটা হলো মায়া, যে কাটিং মাস্টার, যে আমার কালকে সুন্দর একটা মোবাইলের চার্জার কেটে ফেলেছে, যার দায়ভার সম্পূর্ণ মায়ের মামির। এটা তোমার বাসা বাবা? তোমার বাসাটা সুন্দর, তোমার বাসা আমাকে নিবে? বাট তুমি একটু নিচে করতে পারো না? বে বে একদম বে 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 উপরে উঠে যাও। এই যে আমার একটা চিরুনি ছিল, চিরুনির বর্তমান হাল হকিকত, এটা অবস্থা টাইট করে ফেলছে। এইটা দিয়ে আর কখনোই, এই যে দেখেন কতটুকু টুকরা টুকরা করে ফেলছে। এইটা একদম কিন্তু একটা নতুন চিরুনি ছিল, যেটা ওর মামনি ওকে কাটতে দিছে। আমার সব কিছুই কাটতে, তুমি আর মামনি বসে বসে প্ল্যান করো যে আমার কি কি কাটা যাবে, সেই প্ল্যান অনুসারে তোমরা সব কিছু কেটে দাও। আমার আগে কোনো গেঞ্জি কাটাকাটি ছিল না, এখন দেখি আমার গেঞ্জিতে কাটা কাটা আছে, গেঞ্জিতে ফুটা আছে, সেগুলো বসে বসে ফুটা করো তোমরা। এগুলো মামনির সাথে তোমার ষড়যন্ত্র, তাই না? একটু শীষ দাও, একটু শীষ দিবে। আগে মায়া অনেক কথা বলতো, এখন একটু কম কথা বলে রাতের বেলা। দিনে মনে হয় বলে, আমি তো অফিসে থাকি, আমি তো আর শুনতেই পাই না। মামনির সাথে কথা বলে কিনা, বা মামনি নিষেধ করেছে কিনা আমার সাথে কথা বলতে, কে জানে। ওকে মায়ামণি, গুড নাইট।